হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি আয়ুব চলে এসলাম আবার আজকের একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ সকাল থেকে মেঘলা আকাশ ও সকাল থেকে আজ বৃষ্টি হচ্ছে। এখনও হালকা বৃষ্টি পড়ছে। এই হালকা বৃষ্টি পড়ার মধ্য দিয়ে চলে এলাম সুন্দরবনের একটি সাইডে। এটি সুন্দরবন এরিয়ার মধ্যে পড়ে। এই বৃষ্টির মধ্যে অনেক মৎস্যজীবী কাকারা মাছ ধরছে। সেই মাছ বিক্রি করে বাজারে তাদের জীবনযাপন কাটাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে কিভাবে মাছ ধরছে, কিভাবে জীবনযাপন কাটাচ্ছে, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অবশ্যই দেখতে পাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, আর শেয়ার করুন ও লাইক করুন। আমাদের পাশে থেকে একটু সাপোর্ট করুন। Pink champagne, I'm totally vibing. It's true what they say, it's all about timing. I'm doing okay, for the first time in a while. Can't help but love my style, just caught in the feeling. So much glitter, you can't forget her, a superstar, like ooh. সামনে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি কাকা মাছ ধরছে। সরু খাল আছে, সেই খালে জাল দিয়ে মাছ ধরছে। এই তো বিতেতে অনেকগুলো মাছ পড়েছে। You've come this far, so dance till the sunrise and throw the confetti like, hey, you know who you are. So dance till the sunrise and throw the confetti like, confetti like. এখানে আমি এসেই দেখতে পাচ্ছি এখানে মেঘলা আকাশ ও হাওয়া হচ্ছে, তার মধ্য দিয়ে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা খুবই ভালো লাগছে। ও তার মধ্যে অনেক মৎস্যজীবী ভাইরা মাছ ধরছে, চলো আগে দেখাবো। আর এটা হচ্ছে এটাকে বলা হয় আলা। অ্যাকচুয়ালি এখানে চৌকিদার যারা জলকা করে তারা থাকে, এখানে মৎস্যজীবী ভাইরা থাকে। ও এটাকে বলা হয় শালতি। তো সামনে চলো দেখবো মৎস্যজীবী ভাইরা মাছ ধরছে। আমাদের এই ভাইটি আগের থেকেই সামনে জাল পেতে রেখেছে। জাল পাতার পরে এখন ঘা দিচ্ছে। ঘা দেওয়ার পরে মাছগুলো যেন জালে গিয়ে পড়ে। ভাই ঘা দিতে দিতে অনেক দূরেই চলে গেল, এরপরেই জাল তুলবে। এদিকেও দেখতে পেলাম খেপলা জাল ফেলছে মাছ ধরার জন্য। আবার এই সাইডে দেখলাম ভাই জাল তুলছে, অনেকক্ষণ ধরে ঘা দিচ্ছে, কী মাছ পড়েছে সেই জন্য। অনেকক্ষণ বাদেই আবার একটি বড় মাছ পড়লো। ভাইয়ের মনে খুব হাসি, কেন অনেকক্ষণ বাদেই তো একটি বড় মাছ পড়লো, সেই জন্য। তো আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেছো সেই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। এই তো অনেকগুলো মাছ হলো।